আমি এখন একটা ফুললি একটা ফ্রোজেন লেকের ভিতর দিয়ে হাঁটবো অ্যান্ড আমার এক্সপ্রেশনই বোঝা যাচ্ছে হাউ মাচ এক্সাইটেড আই এম। ও মাই গড, অ্যান্ড এই লেকটা পুরো ফ্রোজেন অ্যান্ড অবভিয়াসলি একটু কেয়ারফুল হতে। আমি একটু দৌড় দিচ্ছি। That was massive fun. আমি লিটারালি ছোটবেলায় ফিরে গেছি। And again, thank you, দাদা বাবু।